হাজি ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি রমাদান মোবারক। রমাদান উপলক্ষে আপনাদের দিচ্ছে হাজি ইলেকট্রনিক ওয়ালটন গ্যালারিতে নতুন একটি ধামাকা অফার। পুরো মাঠ জুড়ে থাকতেছে এই ধামাকা অফারটি। এই অফারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্রিজে 13% ডিসকাউন্ট এবং ওয়ালটন টিভিতে পেয়ে যাচ্ছেন 5% ডিসকাউন্ট এবং আমাদের কাছে আরও পেয়ে যাচ্ছেন ওয়ালটন মিক্সার ব্লেন্ডার, নানান আইটেমের ওয়ালটন মিক্সার ব্লেন্ডার এবং আরও পাচ্ছেন আমাদের কাছে নানান আইটেমের গ্যাস স্টোভ এবং রিচার্জেবল চার্জার প্যানে পেয়ে যাচ্ছেন 4% ডিসকাউন্ট। তো ওয়ালটন সকল পণ্যের উপরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই ডিসকাউন্টটি থাকছে মাত্র এই রমাদান মাস জুড়ে। যারা আমাদের ডিসকাউন্টটি নিতে যাচ্ছেন তারা চলে আসবেন বাতানিশ বাজার হাজি ইলেকট্রনিক ওয়ালটন গ্যালারিতে। আসলেই পেয়ে যাবেন এরকম ধামাক্কা অফার এবং আপনারা আমাদের হাজি ইলেকট্রনিক ওয়ালটন গ্যালারিতে আসলেই পেয়ে যাবেন আরও কিছু সুবিধা, যেমন আমরা দিচ্ছি ওয়ালটন ফ্রিজ দিচ্ছি কিস্তিতে, ওয়ালটন টিভি দিচ্ছি কিস্তিতে। আরও বিস্তারিত জানতে আমাদের কল করুন আমাদের স্ক্রিনের নাম্বার থেকে। والحبيب مسك الختام طول حياتي وفي صلاتي بدعى أصلي وراه.